Hello everyone, thanks for coming back to my channel. Grab your cup of tea because it's raining outside. ভারী বৃষ্টি হচ্ছে বাইরে আর আমি আমার ক্যামেরা নিয়ে বার হয়ে এসেছি। এই দুটো রিফিউজ ট্রি ভাই অনেকক্ষণ ধরে একসাথে বসেছিল। আমি চেষ্টা করলাম কিছু ফটো তোলার, কিন্তু বড্ড দূরে ছিল। আমার আশেপাশের চারিদিকটায় শুধু সবুজ পরিবেশ। বৃষ্টি থেমে গেছে আর এখন আমি এখানটা ওয়েট করবো, কারণ বৃষ্টি থামার সাথে সাথে সব পশু পাখিরা এখন বার হবে বাসা দিয়ে। আমি একটা হুইসেল দেখতে পাচ্ছি আর ওয়েট করবো এখানটায়, দেখবো কিছু ফটো তোলা যায় কি। আমি এখন কিছুক্ষণ ওয়েট করবো এখানটায়, দেখা যাক কি হয়, যদি কোনো ইন্টারেস্টিং ফটো কিছু তুলতে পারি। হলো কি, আমি একটু আগে মুভ করতে গিয়ে কিছু শব্দ হয়, হুইসেলটা ভয় পেয়ে পালিয়েছে ওখান দিয়ে। তো আমার মনে হয় না যে আর এখন বার হবে এখান দিয়ে। উপরে একটা গাছের ডালে স্পটেড বাঘ বসে আছে। কিছুটা আগে গিয়ে দেখি একটা গোল্ডেন ওরিয়েল একটা ডালে বসে আছে, আর ব্যাকলাইটটা হিট করছে হালকা তার গায়ের উপরে, আর হলুদ ভাবটা জ্বলে উঠছে, খুবই সুন্দর লাগছিল। নেচার বা বার্ড ফটোগ্রাফি বা ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি ভালো ফটো তুলতে গেলে অপেক্ষা করতে হয় অনেকক্ষণ। কোনো সময় সারা সারা দিনও অপেক্ষায় কেটে যায়, কোনো ফটো হয় না। এই পন্ড রানটা অনেকক্ষণ ধরে খাবার খেয়েছে, কিন্তু এখনও একটা মাছ বা কোনো পোকা ধরতে পারলো না। তো কিছু ওয়াটার হ্যান্ড এই জায়গাটায় আছে লুকিয়ে, তো আমি কিছুক্ষণ ওয়েট করবো এখানটায় বসে, দেখা যাক যদি বার হয়। এখান থেকে কিছুই দেখা যাচ্ছে না, ঠিক এই প্লেসটায় আছে। এখন ডাক বন্ধ হয়ে গেছে, মানে আমার শুনতে পেয়েছে মনে হচ্ছে আমার। দেখা যাক, ওয়েট করি।
বার হচ্ছে বন দিয়ে। কিন্তু ও আমাকে দেখতে পেয়ে ভয় পেয়ে গেছে, তো এখন বার হচ্ছে না। ওই বনের মধ্যে দিয়ে দেখছে আমাকে, মুখ বার করছে আর ঢুকে যাচ্ছে। তো কিছুক্ষণ ওয়েট করবো, যদি বার হয়। অনেকক্ষণ ওয়েট করলাম, তো আর বার হয়নি। ভয় পেয়ে আমার বাসার মধ্যে ঢুকে গেছে। আমার ব্যাটারির লাইফ শেষ, মানে চার্জ শেষ হয়ে গেছে ব্যাটারি। তো আর হয়তো ফটো তুলতে পারবো না। সাডেনলি একটা আওয়াজ শুনতে পেলাম, এই ওয়াটার ফ্যানটা বার হয়েছে, দেখে দেখাচ্ছে। তো আমার ক্যামেরার ব্যাটারি শেষ হয়ে গেছে, যার জন্য আমি মোবাইল দিয়ে রেকর্ড করছি। ক্যামেরার চার্জ থাকলে খুবই ভালো ফটো উঠতো। ব্যাড লাক, খুবই ব্যাড লাক, আমার সাথেই ঘটে এগুলো বেশি সময়।